খামারের গাভীগুলো সুস্থ রাখার সিক্রেট বা গোপন তথ্য কি, এটি যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিশেষ করে সবসময় আপনাকে খামারটা সর্বোচ্চ যতটা পরিষ্কার করে রাখা যায় এটা রাখতে হবে। গরুকে সর্বদা ঘাসের মজুদ বা সরবরাহ বাড়াতে হবে, বা এর পরবর্তীতে আপনি দানাদার খাবার যতটুকুই দিতে পারেন না কেন এটা নির্ভর করে হচ্ছে আপনার ঘাসের উপরে। ঘাস যদি আপনি ভালো করে দেন তাহলে সেই গরুগুলো মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি হবে, এবং প্রয়োজনীয় যে সাপ্লিমেন্ট ভিটামিনগুলো রয়েছে বা ক্যালসিয়াম রয়েছে এগুলো আপনাকে সরবরাহ করতে হবে। এগুলো যদি ঠিক থাকে তাহলে গরুর অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এর পরবর্তীতে আপনাকে প্রত্যেকটা বড় বড় রোগের জন্য, বিশেষ করে দুইটি রোগের জন্য, খুরা রোগ, এফএমডি রোগ, বা আরেকটি হচ্ছে এলএসডি বা লাম্পি স্কিন গুটি রোগ, এই দুইটা সময় মতো আপনি ভ্যাকসিন যদি করে রাখতে পারেন ইনশাল্লাহ এই মোমেন্টে বা এই অবস্থাতে বর্তমান সিচুয়েশনে আপনার খামার করে লস হওয়ার সম্ভাবনা খুবই কম।